আসসালামু আলাইকুম। জানিও যোগী মায়া ইউটিউব চ্যানেল থেকে আমি যোগী মায়া আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই ভিডিওটিও আপনাদের বেশ উপকারে আসবে। বর্তমান সময়ে ওয়েদার চেঞ্জের কারণে বিভিন্ন ধরনের ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। বিশেষত আমরা জানি মহামারী আকারে ধারণ করেছে আমাদের কোভিড-19 অর্থাৎ করোনা ভাইরাস। সো এই অবস্থাতে আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করা খুবই প্রয়োজন। কেননা আমাদের ইমিউনিটি সিস্টেম যদি হাই থাকে তাহলে কোনো ভাইরাসই, সেটা করোনা হোক বা অন্য যে কোনো ভাইরাস, আমাদের বডির উপর কোনো ধরনের ইফেক্ট তৈরি করতে পারবে না। কেননা যার ইমিউনিটি সিস্টেম যত বেশি স্ট্রং, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তত বেশি। এজন্যই কিন্তু বিভিন্ন ধরনের প্রোটিনযুক্ত খাদ্য, বিভিন্ন ধরনের ভিটামিনের উপর এখন বর্তমানে গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু এর সাথে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটা হচ্ছে নিয়মিত প্রাণায়াম চর্চা করা, নিয়মিত বিভিন্ন এক্সারসাইজ করা, যোগা করা, নিয়মিত অ্যাটলিস্ট 2বার মেডিটেশন করা। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে এই কথাগুলো আপনাদের সাথে বলছি যাতে আপনারা বেশি বেশি সচেতন হন আপনাদের নিজেদের প্রতি এবং নিয়মিত এই বিষয়গুলো, এই কাজগুলো আপনারা করেন। কেননা যত বেশি প্রাণায়াম চর্চা করবেন তত বেশি আপনাদের ফুসফুস শক্তিশালী হবে। আর ফুসফুস যত বেশি শক্তিশালী হবে সেটা আমাদের ইমিউনিটি সিস্টেমের জন্য অনেক বেশি উপকারী। আর এই সময়ে অধিকাংশ মানুষই জ্বর, ঠান্ডা, কাশি এগুলোতে আক্রান্ত হচ্ছে। আমরা একটি প্রাণায়ামের মাধ্যমে কিভাবে আমাদের কাশি, জ্বর, ঠান্ডাকে নিরাময় করতে পারি, নিজেরা নিজেদেরকে হিল করতে পারি, সেই বিষয়টি চর্চা করে নিব। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজে নিজেদের ইমিউনিটি সিস্টেমকে হাই করতে পারেন এবং সেই সাথে আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি থেকে নিরাময় লাভ করতে পারবেন। চলুন তবে শুরু করা যায়। প্রাণায়াম চর্চার জন্য এমন একটি প্লেস নির্ধারণ করুন যেখানে আলো বাতাস প্রচুর পরিমাণে আসবে, যেখানে সাউন্ড পলিউশন নেই এবং জায়গাটা খুবই নিরিবিলি এবং যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আর প্রাণায়াম চর্চা করতে অবশ্যই আপনারা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চর্চা করবেন। আর যেহেতু এটা ঠান্ডা কাশির উপরে বেস করে একটি প্রাণায়াম, সেক্ষেত্রে আপনার যখন খুব ঠান্ডা অনুভব হচ্ছে, খারাপ লাগছে, আপনি সেই সময়ও করতে পারেন। চলুন তবে শুরু করা যাক। প্রাণায়ামের জন্য যে বিষয়টি আমি সবসময় বলি সেটা হচ্ছে সুখাসন, পদ্মাসন বা যে কোনো আসনে বসতে হবে এবং মেরুদণ্ড সোজা রাখতে হবে, কাঁধকে একদম রিল্যাক্স করতে হবে। ঠিক এভাবে আমি যেভাবে বলছি, সুখাসনে বসে হাত দুটোকে তালু উপরের মুখে যেন থাকে, উপরের দিকে থাকে, সেটা খেয়াল করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়ামের ক্ষেত্রে পদ্মাসন, সুখাসন বা যে কোনো আসনে বসে আপনারা চর্চা করতে পারেন। এছাড়া যদি কারোর আসনে বসতে সমস্যা হয় তাহলে চেয়ার ব্যবহার করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই যেন আপনার মেরুদণ্ড সোজা থাকে। বডিকে একদম রিল্যাক্স করে দিবেন। বাম হাতকে বাম হাঁটুর উপর এভাবে এবং ডান হাতকে যে কোনো একটি মুদ্রা ধারণ করতে পারছি, বিষ্ণু মুদ্রা। এই মুদ্রাটি হাতে এর আগেও দেখিয়েছি। এই মুদ্রাটি আপনারা নিয়ে এরপর ডান নাককে বন্ধ করবেন এবং বাম নাক দিয়ে দম নিবেন এবং ডান নাক দিয়ে ছাড়বেন। আবার ডান নাক দিয়ে দম নিবেন, বাম নাক দিয়ে ছাড়বেন। যে পরিমাণ দম নিবেন সেই পরিমাণে ছাড়বেন। অর্থাৎ আপনি যদি 4 সেকেন্ড দম নিন, 4 সেকেন্ড ধরেই ছাড়বেন। কিন্তু যারা বিগিনার এটা করবেন, আর যারা প্র্যাকটিস করেছেন 7-8 দিন, তাদের জন্য আমি যেটা বলবো যে অনুলোম বিলোম প্রাণায়ামের মধ্যে অন্তত 4 সেকেন্ড আপনারা কুম্ভক করবেন, অর্থাৎ দমটাকে একটু হোল্ড করে ভিতরে রাখবেন এবং তখন ছেড়ে দিবেন। চলুন দম নিন, ধীরে ধীরে দম নিবেন এবং অনুভব করবেন যে আপনার ফুসফুস দমে পূর্ণ হচ্ছে, আপনার ভেতরের নার্ভাস সিস্টেমটি অ্যাক্টিভ হচ্ছে খুব ভালোভাবে। বিশেষত মনে রাখবেন প্রাণায়াম চর্চার সাথে ধ্যানটা খুবই জরুরি। শুধু প্রাণায়াম চর্চা করলে পুরোপুরি আপনারা উপকৃত হবেন না, সাথে আপনারা চোখটা বন্ধ করে ধ্যান করবেন যে আপনার ভেতরে প্রচুর পরিমাণে অক্সিজেনযুক্ত
বায়ু প্রবেশ করছে এবং দম ছাড়ার সময় ভাববেন ধীরে ধীরে আপনার ভেতরে যত ধরনের নেগেটিভ এনার্জি আছে তা ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। চলুন তবে শুরু করা যাক। 4 সেকেন্ড দম বন্ধ করব। এবার ডান নাক দিয়ে ছেড়ে দিব। আবার ডান নাক দিয়ে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আঙ্গুল দেখিয়ে করাচ্ছি, আপনাদের যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনারা ইজিলি এটাকে কাউন্ট করতে পারবেন। চলুন তাহলে আবার ডান নাক দিয়ে দম নেই। হোল্ড করি। আবার বাম নাক দিয়ে ছেড়ে দিব। আবার বাম নাক দিয়ে দম নিন। হোল্ড করুন। ছেড়ে দিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। আমি আপনাদের সুবিধার জন্য কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি না আবার নিন। হোল্ড করুন। আবার ছেড়ে দিন বাম নাক দিয়ে। এভাবে অ্যাটলিস্ট 21 বার এই প্রাণায়ামটি করবেন, অর্থাৎ 21 রাউন্ড, অ্যাটলিস্ট 21 রাউন্ড। তারপর ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে এটার টাইমিং বৃদ্ধি করবেন। আপনারা সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট পর্যন্ত অনুলোম বিলোম প্রাণায়ামটি করতে পারেন। এবং অবশ্যই অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় আপনারা অনুভব করবেন প্রচুর পরিমাণে অক্সিজেনযুক্ত বায়ু আপনার ভেতরে প্রবেশ করছে, আপনার ফুসফুসকে শক্তিশালী করছে এবং যা আপনার পুরো বডির ব্লাড সার্কুলেশনে পৌঁছে যাচ্ছে। এর ফলে আপনার ধীরে ধীরে ইমিউনিটি সিস্টেম প্রচুর পরিমাণে হাই হচ্ছে এবং দম ছাড়ার সময় ভাববেন আপনার ভেতরে যত ধরনের নেগেটিভ এনার্জি আছে সব ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। প্রাণায়াম চর্চার মাধ্যমে প্রচুর পরিমাণে এনার্জি ফ্লো আমাদের বডিতে তৈরি হয়, যার কারণে আমাদের যে কফ, কোল্ড বা অন্য যে কোনো ভাইরাস রিলেটেড সমস্যা দূর হয়। এছাড়া এই প্রাণায়াম করলে আমাদের বর্তমান সময়ে আমরা প্রচুর স্ট্রেসে আসি, আর এই সমস্যাগুলো কিন্তু খুব সহজে হিল করা যায়। আর শুধু এগুলোই না, আরও অনেক সমস্যা অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে ঠিক করা যায়। আর যাদের রাতে ঘুমাতে সমস্যা হয় তারা রাতে শুয়ে সোজা হয়ে শুয়ে যদি অনুলোম বিলোম প্রাণায়াম করেন তাহলে দেখবেন ঘুমটা খুব ভালো হচ্ছে। আর অবশ্যই মনে রাখবেন কখনো অনুলোম বিলোম প্রাণায়াম ডান নাক দিয়ে স্টার্ট করবেন না, বাম নাক দিয়ে নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, আবার ডান নাক দিয়ে দম নেবেন, বাম নাক দিয়ে ছাড়বেন। মাঝে কিছু সময় হোল্ড করবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝেছেন। নিয়মিত এই সিজনে বা যে কোনো সময়ে যদি আপনারা অনুলোম বিলোম প্রাণায়ামটি চর্চা করেন তাহলে ঠান্ডা কাশি থেকে খুব সহজেই রক্ষা পাবেন। এখন জেনে নেওয়া যাক কিভাবে খুব সহজে আমাদের বাসায় কিছু হোম রেমেডির মাধ্যমে আমরা আমাদের কফ কোল্ডকে নিরাময় করতে পারি। আমি আমার জানার মতে আপনারা সবাই হয়তো খুব কমনলি জানেন, সেটা হচ্ছে ঠান্ডার ক্ষেত্রে, কাশির ক্ষেত্রে আদা অর্থাৎ জিঞ্জার খুবই উপকারী। 1 কাপ পানিতে উষ্ণ গরম পানির মাঝে যদি 20 থেকে 30 গ্রাম
পরিমাণ আদা কুচি আপনারা যুক্ত করে প্রতিদিন 2বার করে বা 3বার করে সকালে খালি পেটে, বিকেলে বা সন্ধ্যায় এবং অন্য যে কোনো সময় গ্রহণ করেন, তাহলে খুব দ্রুত এটা আমাদের বডির কফ কোল্ডের জন্য হিলিংয়ে সাহায্য করে। এছাড়াও গ্রিন টি ইউজ করতে পারেন। আর যেটা পারেন, রাতে ঘুমানোর আগে 1 গ্লাস গরম দুধের মাঝে যদি 1 চা চামচ হলুদ মিক্স করে সেটাকে পান করেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনারা এই ঠান্ডা কাশি থেকে নিরাময় হতে পারছেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই সিজনে অনেকেরই এই সমস্যা হচ্ছে, ঠান্ডা, জ্বর, কাশি। তো নিয়মিত যদি অনুলোম বিলোম প্রাণায়াম চর্চা করেন আর আপনারা টাইম বাড়াবেন 15 থেকে 20 মিনিট, ধীরে ধীরে, অবশ্যই ধীরে ধীরে আপনার যতটুকু এনার্জি আপনার বডি নিতে পারছে ততটুকুই করবেন। কখনো জোর দিয়ে প্রাণায়ামগুলো চর্চা করবেন না, সেক্ষেত্রে আপনার নার্ভাস সিস্টেম বা আপনার যে কোনো অর্গানের জন্য প্রবলেম হতে পারে। তো ভালো থাকুন সবাই। এখনও যারা আমার ইউটিউব চ্যানেল জার্নি অফ ইয়োগী মায়া সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং ডান পাশের বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এখন সবারই এই প্রবলেমগুলো হচ্ছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত প্রচুর প্রাণায়াম চর্চা করুন। অ্যাটলিস্ট দুবার মেডিটেশন করবেন এবং হেলদি লাইফ লিড করার চেষ্টা করুন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।